হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। আশা করি সকলেই ভালো আছো। তো আজকে একটি নতুন জব রিলেটেড নিউজ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এখন বর্তমানে আমরা রয়েছি আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখান থেকেই একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। সেখানে 756টি পদে নতুন নিয়োগ করা হবে। তো এই সিলেকশনের টোটাল পদ্ধতি বা প্রসেস বা সিলেকশন কী করে এগোবে, এর যোগ্যতা কী আছে, এর বয়স কতটুকু লাগবে বা ক্রাইটেরিয়া কী আছে, নাম্বার কীরকম বিভাজন আছে, সম্পূর্ণটাই আমরা আলোচনা করব। তো যারা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করনি, লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, কারণ পরবর্তীকালে জব রিলেটেড যে কোনো নিউজ যদি দেওয়া হয় যাতে তোমাদের কাছে সহজেই সেটি নোটিফিকেশন আকারে যেতে পারে। আচ্ছা, দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিওটি। তোমাদের সামনে অনস্ক্রিন যে নোটিশটি সেটি দেখতেই পাচ্ছ তোমরা। এটি প্রকাশিত হয়েছে 7/2 2022-এ। 7/2 2022-এ কিন্তু এটি প্রকাশিত হয়েছে। আচ্ছা, অনেকেই জানো যে যে কোনো সরকারি নোটিফিকেশন জারি হলে তার একটি নোটিফিকেশন নাম্বার থাকে, যার রেজিস্ট্রেশন নাম্বারও বলা যেতে পারে। যারা দেখতে চাও দেখে নাও, দেখো এটা হচ্ছে নোটিফিকেশন নাম্বার। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীকালে দেখো ওপেনিং যে অনলাইন অ্যাপ্লিকেশন, মানে কবে থেকে স্টার্ট হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন, সেটার ডেটও কিন্তু এখানটায় দিয়ে দিয়েছে। যদি তোমরা দেখতে চাও, এই যে 8/2/2022 থেকে কিন্তু চালু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা, ক্লোজিং ডেট বা সাবমিশন ডেট যেটাকে বলা হয়, মানে যেদিনকে শেষ হবে, সেটাও নিচে দেওয়া আছে দেখো। 7/3/2022 এই তারিখে শেষ হয়ে যাবে। তো তারপর দেখে নিই। তারপর দেখো মোড অফ সিলেকশন আছে, মানে কি করে সিলেকশন পদ্ধতিটা এগোবে, ফলো করো। আচ্ছা, এখানে দেওয়া আছে টোটাল যে অ্যাকচুয়ালি তোমাদের যারা এইচএস বা মাধ্যমিক পাস করেছে সেই মাধ্যমিকের নাম্বার, গড় নাম্বার দিয়ে ওরা একটা মেরিট লিস্ট তৈরি করবে। সেই মেরিট লিস্টটা আইটিআই, আচ্ছা এখানে এটা বাধ্যতামূলক। আইটিআই যাদের করা আছে তারাই কিন্তু এটা করতে পারবে, কারণ আইটিআই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেটাও কিন্তু এখানে লাগবে। আইটিআই নাম্বার এবং আমাদের মেট্রিক পাসের নাম্বার দুটো অ্যাড হয়ে ওদের যে অ্যাভারেজ একটা মেরিট লিস্ট বের করবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী হয়তো নিয়োগ প্রক্রিয়াটা চলবে পরবর্তীকালে। আর এখানে একটা নির্দিষ্ট করে দিয়েছে, যেটা হচ্ছে অ্যাভারেজ। এখানে কিন্তু 50% মাধ্যমিকে মিনিমাম একটা অ্যাভারেজ, যেটা সেটা হচ্ছে 50% অ্যাভারেজ লাগবে। যারা অ্যাভারেজটা দেখতে চাইছো, এই দেখো অ্যাভারেজ এখানটা দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, অ্যাভারেজ 50% মার্ক লাগবে তোমাদের এটাতে। আর যারা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেটা বললাম আইটিআই, ওটার সঙ্গে অ্যাটাচমেন্ট করে একটা নির্দিষ্ট নাম্বার মেরিট লিস্টটা বের করে পরবর্তীকালে নিয়োগ প্রক্রিয়া আরও যদিও মানে যারা অ্যাপ্লিকেবল হবে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এটি একটি অনলাইন প্রসেস বা অনলাইনে তোমরা এটি ফর্ম ফিল আপ করতে পারবে। তো তারপর দেখি আমরা বিভিন্ন ইউনিট, অর্থাৎ আমরা জানি বিভিন্ন বিভাগে ভাগ করে দেওয়া হয়। তো দেখো এখানে প্রথমেই আছে কেরিয়ার পেয়ার ওয়ার্কশপ, যেটা ভুবনেশ্বর আছে 190টি পদে, ওখানে ফাঁকা, ওখানে তোমরা অ্যাপ্লিকেবল করতে পারবে। তারপর 2 নম্বর দেখো আছে খুর্দা রোড ডিভিশন, ওখানে 37টি আছে। তারপর দেখো ওয়াল্টার ডিভিশন, এখানে কিন্তু আছে 263টি। আর যেখানে সিমলাপুর ডিভিশন সেখানে আছে 66টি। তাহলে টোটালে আছে 756টি পদ টোটাল। এবার আমরা ভাগ করে থাকবো নিশ্চয়ই এসসি এসটি কাস্টের, সেগুলো আমরা দেখে নিই চলো পরবর্তীতে। দেখো এখানে কিন্তু যেটা ভুবনেশ্বর ডিভিশন ছিল সেটার ওরা ভাগ করে দিয়েছে এসসি, ইউআর, এসটি, ওবিসি, ইডব্লিউএস, টোটাল সব করে দিয়েছে, দেখে নাও। প্রথমে ফিটার আছে ইউআর 11টি, এসসি 7টি, এসটি 12টি, ওবিসি 13টি, ইডব্লিউএসে 5টি এবং টোটালে আছে 48টি। তো এরকমভাবে বিভিন্ন বিভাজন করা আছে যাদের যে কাজটি পড়বে এবং যেটা যে দেখতে ইচ্ছুক হবে সেটা তোমরা দেখে নেবে এখান থেকে। পরবর্তীকালে দেখো খুর্দা বোর্ড ডিভিশন যেটা আছে সেটাও কিন্তু ভাগ করে দেওয়া আছে টোটালটাই, মানে যে যে পদে ফাঁকা আছে। পরবর্তীকালে দেখো সিমলাপুর ডিভিশন, সেখানেও সমস্ত কিছু দেওয়া আছে ভাগ করে, তোমাদের যেটা প্রয়োজন তোমরা এখান থেকে দেখে নেবে। আচ্ছা, এটা ওয়াল্টার ডিভিশন। দেখো এখানে আছে দ্য ক্যান্ডিডেট শুড বি হ্যাভ কমপ্লিটেড 15 ইয়ার, মানে যাদের 15 বছর পূর্ণ হয়েছে, অফ এজ অ্যান্ড শুড নট হ্যাভ কমপ্লিটেড 24 ইয়ার, মানে যাদের 24 বছর পেরিয়ে গেছে বা 24 বছর হয়ে গেছে তারা কিন্তু এতে আবেদন করতে পারবে না।
অ্যাজ অন কাট অফ ডেট রিভিজিং অ্যাপ্লিকেশন হ্যাজ দিস টু সে 7/3/2022 এই মানে এজ লিমিট অনুযায়ী তোমরা বয়স হিসাব করবে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে দেওয়া আছে বিভিন্ন যে ছাড়, আপার অ্যাকচুয়ালি আপার যে এজ লিমিট অফ এজ রিল্যাক্সেশন যেগুলো বলা হয় SC/ST কাস্টের যে সেটা হচ্ছে SC/ST 5 ইয়ার এবং ওবিসি যারা থাকে তারা 3 ইয়ার। এটা প্রত্যেকটা গভর্নমেন্ট জবের ক্ষেত্রেই এটা এখানেও এটা ছাড় পেয়ে যাবে। আর যারা অ্যাকচুয়ালি এক্স সার্ভিসম্যান আছেন, যারা এক্স সার্ভিসম্যান তারা কিন্তু 10 ইয়ার ছাড় পাবেন। দেখুন এখানটা দেওয়া আছে এক্স সার্ভিসম্যান টু দ্য এক্সিট অফ সার্ভিস। এটা কিন্তু আপনারা 10 ইয়ার সার্ভিস যারা অ্যাকচুয়ালি করেছেন এক্স সার্ভিসম্যান তারা কিন্তু 10 ইয়ারের ছাড় পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে দেখা যাক ইম্পর্টেন্ট যে নোটিশ মানে জায়গাটি, সেটা হচ্ছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে আবার দিয়েছে দ্য ক্যান্ডিডেট মাস্ট হ্যাভ পাস্ট 10th, মানে যারা মাধ্যমিক পাস করেছে তারা এখানে আবেদনযোগ্য। এক্সামিনেশন অ্যাজ ডি 10+2 যারা মানে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক পাস করে তারাও এখানে আবেদনযোগ্য, কিন্তু মিনিমাম 50% মার্কস অ্যারেঞ্জমেন্ট, মানে তোমাকে 50% নাম্বার নিয়ে পাস করতে হবে। আচ্ছা, তারপর দেখো বিভিন্ন রিকগনাইজড বোর্ড অর্থাৎ মানে প্রতিষ্ঠিত যে কোনো বোর্ডের থেকে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট লাগবে, যেটা অভিজ্ঞতার কথা বলা হয়েছে ITI। আচ্ছা, তারপরে পেমেন্ট মোড আছে, পেমেন্ট মোড বা পেমেন্ট কত টাকা কী লাগবে এখানে সেটা দিয়ে দিয়েছে। অ্যাপ্লিকেশন নন রিফান্ডেবল, এটা কোনো ফেরত হবে না, যেটা 100 টাকা রুপিস 100 রুপিস অনলি করা আছে। আচ্ছা, পরবর্তীতে চলো দেখো এখানে লেখা আছে হাউ টু অ্যাপ্লাই। কী করে আমরা আবেদন করব। তো যারা আবেদন করবে তাদের জন্য এখানে লেখা আছে ক্যান্ডিডেট আর রিকোয়ার্ড টু অ্যাপ্লাই অনলাইন বাই ভিজিটিং, ওয়েবসাইট দেওয়া আছে www.rrcbb.org.in। এখানে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে যারা মানে এর যোগ্য আছো বা এই নোটিশে যেগুলো বলা হয়েছে যাদের সমস্ত কিছু ঠিক আছে তারা কিন্তু এগুলো অ্যাপ্লিকেশন করতে পারবে এই ওয়েবসাইটে গিয়ে। আচ্ছা, পরবর্তীকালে দেখা যায় গুরুত্বপূর্ণ কিছু বলেছি। এখানে যে দুটো ওয়েবসাইট দেওয়া আছে এই দুটো ওয়েবসাইটেই কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করা যাবে, এই দুটো ওয়েবসাইটে। আর একটা গুরুত্বপূর্ণ, অনেকে ভাবছে যে আমি 3-4টে আছে 3-4টেতে আবেদন করে দেবো যে ইউনিটগুলো আছে বিভাগগুলো, কিন্তু না, এখানে এটা পরিষ্কার করে লিখে দিয়েছে যে তোমরা কিন্তু কী লিখেছে, ক্যান্ডিডেট হ্যাভ অ্যাপ্লাই ফর এনি ওয়ান ইউনিট অনলি, যে কোনো একটা বিভাগেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল করতে পারবে, মানে অ্যাপ্লিকেশন করতে পারবে, আবেদন করতে পারবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, নোট করবে। বিভিন্ন পরীক্ষা এগুলো কিন্তু রিজেক্ট করা হচ্ছে। এই যে এই লাইনগুলো দেখো 20 KB থেকে 70 KBর মধ্যে কিন্তু পাঠাতে হবে, এগুলো একটু লক্ষ্য রাখবে। এগুলোর জন্য অনেক পরীক্ষাতে রিজেক্ট করছে অ্যাপ্লিকেশনগুলো, এগুলোর দিকে একটু লক্ষ্য রাখতে হবে। SC/ST কাস্টের মধ্যে যারা পড়ছো তাদের কোনো আবেদন ফি লাগবে না, শুধুমাত্র UR বা জেনারেল ক্যাটাগরিতে যারা আছো তাদের 100 টাকা করে ফি লাগবে। তো এটি সম্পূর্ণ ওভারভিউ ছিল, আশা করি এর থেকে গুরুত্বপূর্ণ আর কিছু বলার নেই নোটিশে। আর যদি কিছু জানার থাকে তোমরা কমেন্টে লিখবে, আমরা যতটুকু চেষ্টা করবো জানিয়ে দেওয়ার চেষ্টা দেবো। আর পরবর্তী যে কোনো ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও যখনই আসবে জব রিলেটেড তোমাদের কাছে যাতে পৌঁছে যেতে পারে তার জন্য একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে যাতে নোটিফিকেশানটা অন থাকে, মানে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারে এরকম জব রিলেটেড।